যে দাম হচ্ছে এটা ছোটোটা, এসব মাল আর চলে না, ঠিক আছে। এখন এটার দাম হচ্ছে মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা। তো ওই লোক বলছে যে দেবে না, ঠিক আছে। এটা গ্লাস আছে, এই দাগটা আছে, এটা গ্লাস, এটা গ্লাস তো, ঠিক আছে। সে তো বুঝতে পারছি। টাইপ সি মাল আছে, দুদিকে ডুয়েল স্পিকার আছে, ডলবি সাপোর্ট আছে, ঠিক আছে।